আপনি কি জানেন ইংরেজি শেখার ক্ষেত্রে আপনার সবচেয়ে বড় শত্রুকে? আজকের ভিডিওটিতে আপনি জানবেন আপনার আসল শত্রুকে এবং কিভাবে একে পরাস্ত করতে হয়। ব্যাপারটি ধরতে পারলে আপনি ১০ গুণ দ্রুত ইংরেজি শিখবেন। আপনার মনে হতে পারে আপনি নিজে হয়তো আপনার শত্রু। উচ্চ শিক্ষা নেই, চর্চার অভাব, লজ্জাবোধ, ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেননি ইত্যাদি, ইত্যাদি। কিন্তু সাইকোলিঙ্গুইস্টিক্স বলে অন্য কথা। স্পোকেন ইংলিশ শেখার ক্ষেত্রে আপনার সবচেয়ে বড় শত্রু হলো আপনার নিজের মস্তিষ্ক। কারণ মস্তিষ্ক বলে, "তোমার তো একটি ভাষা আছে। আরেকটা শিখে কি হবে? আরেকটি শিখতে চাও কেন?" ধরুন আপনার মাতৃভাষা বাংলা। আপনার ব্রেন আপনাকে বলবে, "তুমি তো বাংলা জানো। ইংরেজি শিখে লাভ কি?" মস্তিষ্ক এই ধরনের রেজিস্ট্যান্স শো করার পেছনে কারণ কি? সাধারণত ২ টি কারণে ব্রেন নতুন ভাষা শেখার ক্ষেত্রে বাধা প্রদান করে। কারণ ২ টি বলেই আমরা এর সহজ সমাধান জেনে নেব। আরাম করে শুনুন। ১ম কারণ, ব্রেন লাভস কমফোর্ট। মস্তিষ্ক সবসময় কমফোর্ট জোনে থাকতে চায়। এটি আপনার জন্যে শক্তি সঞ্চয় করে রাখতে চায়, যাতে আপনি দুঃসময়ে তা ব্যবহার করতে পারেন। ব্যাপারটা অনেকটা এরকম। ধরুন আপনার একটি চাকরি আছে, জীবন কেটে যাচ্ছে। আপনি আরেকটি চাকরি খুঁজতে যাবেন না। নতুন ভাষা শেখা মানে মস্তিষ্ককে কষ্ট দেওয়া। তাই ব্রেন আপনাকে বলে, "স্টপ, ইনাফ ইজ ইনাফ।" ২য় কারণ, ব্রেইন লভস এফিশিয়েন্সি। আমাদের মস্তিষ্ক এফিশিয়েন্সি চায়। একটি ভাষা থাকলেই সারভাইভাল হয়, টিকে থাকা যায়। নতুন ভাষা মানে এক্সট্রা এফোর্ট। তাই ব্রেন বাধা দেয়। শত্রু সম্পর্কে তো জানা হলো। এখন একে পরাস্ত করবেন কিভাবে? আপনার ব্রেইনকে হ্যাক করতে হবে। বোঝাতে হবে টিকে থাকতে হলে ইংরেজির কোনো বিকল্প নেই। আসুন ৫ টি টেকনিক এপ্লাই করি। পজিটিভ সেলফ টক। ব্রেইনকে বলুন, ইংরেজি মানে সুযোগ, টাকা, সম্মান। মাইক্রো প্র্যাকটিস। ভুলশুদ্ধ যাই হোক, প্রতিদিন ৫ মিনিট ইংরেজি বলুন। শিফট আইডেন্টিটি। আয়নার সামনে দাঁড়িয়ে ইংরেজিতে কথা বলুন। ব্রেইন বিশ্বাস করবে আপনি একজন ইংলিশ স্পিকার। গেমিফাই। ইংরেজি শেখাকে কষ্ট নয়, খেলায় পরিণত করুন। কুইজ, ফ্ল্যাশ কার্ডস, অ্যাপ ব্যবহার করুন। রুটিন। প্রতিদিন একই সময়ে ইংরেজি অনুশীলন করুন। মস্তিষ্কের প্রোগ্রামিং চেঞ্জ হবে। রিমেম্বার, ব্রেইন বলবে তুমি পারবে না। কিন্তু আপনি বলবেন, আমাকে পারতেই হবে। কারণ ইংরেজি আমার ভবিষ্যৎ। গুড লাক উইথ ইউর স্পোকেন ইংলিশ। ইংরেজি শিখতে হবে ধীরে, ধীরে। স্লোলি, স্লোলি ক্যাচিং মাঙ্কি। আই উইল সি ইউ সুন।